এই গ্লাসটা আপনারা যত দূরের থেকে যত যেভাবে ঢাকা দেন এটা ভাঙার মতো কোনো অপশন নাই, বুঝতে পারছেন? এটা বাসাবাড়ি দেখেন, এটা মুরগিটা যখন ঘুরে ঘুরে গ্রিল হবে সেটা আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সুমাইয়া ট্রেডার্স থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে রাখা আছে, এখানে দুটো ওভেন সাজানো আছে। আজকে এই দুটো ওভেন আপনাদেরকে দেখাবে সুমাইয়া ট্রেডার্স থেকে মামুন ভাই। মামুন ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে। মামুন ভাই কেমন আছেন? জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিউয়ার্সদেরকে যদি একটু বলতেন এই দুটো ওভেন সম্বন্ধে। সেটা হচ্ছে আমাদের মিয়াকোর লেটেস্ট কালেকশন ডাবল গ্লাসের 40 লিটার এবং 30 লিটার ওভেন। ওকে, যেগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, যেটা একদম সুন্দর দেখতে। এটা যে ওভেন অনেকে বুঝতেই পারবে না, কারণ আগের যে ওভেনগুলো ছিল সেগুলোর সামনে আপনার গ্লাস সিস্টেম ছিল, কিন্তু এখনকার যে গ্লাসটা আসতেছে সেগুলো আসতেছে আপনার ডাবল গ্লাসের। এখানে একটা গ্লাস আছে, এখানে একটা গ্লাস আছে। এটা হচ্ছে ডাবল গ্লাসের একটা মাল্টি ফাংশন কুকিং ওভেন, যেটার ভিতরে আপনারা 365 ধরনের রান্না করতে পারবেন। যেমন আপনার চিকেন গ্রিল মানে বাজার থেকে কিনে খান না, ওইটা আপনারা ঘরে বসে নিজের মন মতো করে নিতে পারবেন। ওকে, কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, বার্গার, চিকেন স্ট্রাইক, যা যা দরকার হয়। যেমন এখানে দেখেন লেখা আছে চিকেন স্ট্রাইক, ফিশ ফ্রাই, কেক, পিৎজা। এটার বাইরেও আদার্স অনেক আইটেম করতে পারবেন, যেমন আপনার কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, বার্গার, এভরিথিং শি ইজ অলওয়েজ ফাইন। মানে যা আছে এটার ভিতরে আপনারা সব কিছু করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 40 লিটার, এটা হচ্ছে আপনার 40 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে আপনার 30 লিটার ক্যাপাসিটি। ওকে, বুঝতে পারছেন? এখন যার যেরকম সাইজ পছন্দ। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ওভেনটা হচ্ছে আপনার মানে অরিজিনাল মালয়েশিয়ান। একটু দেখেন ওভেনটার গায়ে লেখা আছে, প্লাস আপনার বক্সেও দেওয়া আছে, যেমন এই যে 40 লিটার, আর এই যে লেখা আছে দেখেন মালয়েশিয়া, একদম মানে এটার বক্সেও যেমন লেখা আছে মালয়েশিয়া, এটার বডিতেও কিন্তু লেখা আছে আপনার মালয়েশিয়া। এটার সাথে দেখা যাচ্ছে আপনারা যখন আপনার কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, বার্গার তৈরি করবেন, এটার সাথে দেখেন অ্যাকসেসরি পার্টস দেওয়া আছে। যেমন আপনার একটা হ্যান্ড গ্লোভস কোম্পানি থেকে গিফট দেওয়া আছে। তাছাড়া দেখা যাচ্ছে আপনার যখন মুরগিটা গ্রিল করেন, এই যে একটু দেখাই দিতেছি আমি, মুরগিটা কিন্তু ঘুরে ঘুরে গ্রিল হয়। এটা তো অবশ্যই জানেন আপনারা যে মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হবে। এটা হচ্ছে মুরগি গ্রিলের যেই অপশনটা, মুরগি গ্রিল যেভাবে করবেন আপনারা, ধরেন এটা হচ্ছে মুরগি গ্রিলের স্টাইল, আর এটা হচ্ছে এটার কাটাগুলা। এই যে এই কাটাগুলো এখানে ধরেন মুরগিটা ভিতর দিয়ে লাগাই দিলেন, এই যে মুরগিটা ভিতরে আসলো, গেঁথে দিলেন এইভাবে, বুঝতে পারছেন? এখন আপনার এটা ধরে গোল মাথাটা গলে দিলেন, আর এই স্কোয়ারটা কিন্তু স্কোয়ারে দিয়ে দিছি। জি, এখন এটা যে ঘুরবে আপনারা দেখতে পারবেন। এটা ইনটেক ওভেন তো, যেটা মানে আমি আপনাকে দেখাচ্ছি একটু কেটে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা দিয়ে দিলেন এইভাবে, ওভেনটা অন করে দিলেন, ভিতরে একটা লাইট আছে দেখছেন, ওই যে ভিতরে লাইট আছে, এবং মুরগি গ্রিল যে হবে ওটা ঘুরবে, আপনারা বুঝতেও পারবেন, দেখতেও পারবেন। দেখেন এটা মুরগিটা যখন ঘুরে ঘুরে গ্রিল হবে সেটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মুরগি গ্রিলটা যখন ঘুরে ঘুরে গ্রিল হয়, গ্যাস ওভেনে যেরকম 1 লাখ 1.5 লাখ টাকা দাম, যেমন মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হয়, সেটা দরকার নেই বাসা। মানে এখন আপনারা ইলেকট্রিক মানে মাল্টি ফাংশন ওভেনটা দিয়ে বাসায় বসে আপনার রোলিং যে গ্রিলটা হয়, চিকেন গ্রিলটা, সেটা আপনারা এখানেই করতে পারবেন। এবং গ্রিলটা হয়ে যাওয়ার পরে যেটা দিয়ে আনবেন সেই স্টেকটা হচ্ছে আপনার এটা দিয়ে নিয়ে আসতে পারবেন। ওয়াও, ঠিক আছে? এখন যদি মনে করেন আপনি ফিশ গ্রিল করবেন, এটা হচ্ছে ফিশ গ্রিলের নেট। এখন এই ফিশ গ্রিলটা আপনি এখানে দিয়ে দিলেন, মাছগুলো এখানে বসিয়ে দিলেন, টাইম এবং টেম্পারেচার দিয়ে দিবেন। হয়ে যাওয়ার পর এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। মানে অটোমেটিক সবকিছু। এটা যেমন টাইমটা শুধু আপনি দিয়ে দিবেন, টেম্পারেচারটা কানেক্ট করে দিবেন, সবকিছু ক্যাটালগে লেখা আছে। হয়ে যাওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে আপনার কেক, বিস্কিট, মানে কেক, বিস্কিট, পিৎজা, বার্গার যা আছে এভরিথিং আপনার যেটা প্রয়োজন এই ট্রেটার ভিতরে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে টেফলন ননস্টিকের একটা ট্রে, এইটা জাস্ট এখানে বসিয়ে দিবেন আপনারা। এখন আপনি 2 পাউন্ডের কেক করেন, 3 পাউন্ডের কেক করেন, অথবা কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, বার্গার যেটাই করেন, এটা কিন্তু আপনারা এখানে করতে পারবেন। বুঝতে পারছেন? জি। এই হচ্ছে আপনার ডাবল গ্লাসের এই ওভেনটা। এবং এই ট্রেটা যে বের করবেন আপনি, ট্রেটা বের করার জন্য আলাদা অপশন আছে। যেমন
রান্না করার ক্ষেত্রে কিন্তু কেক বিস্কিট বানানোর পরে কিন্তু জিনিসটা গরম থাকবে, অবশ্যই এটা গরম হয়ে যাবে। গ্লোভস দেওয়া আছে, তাছাড়া এটা দিয়েও কিন্তু আপনারা আনতে পারবেন, এইভাবে নিয়ে আসবেন, বুঝতে পারছেন? এই হচ্ছে এটার অপশন। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এটার সাথে আলাদা করে একটা বেকিং ট্রেও দেওয়া আছে, মানে ময়লা টয়লা পড়লে আপনার ওভেনের নিচে পড়বে না, আলাদা করে একটা ডাস্ট ট্রেও দেওয়া আছে। এই যে এটা অনেক ওভেনে থাকে না, অনেক কোম্পানির ওভেনে থাকে না, প্লাস হচ্ছে অনেক ওভেনে থাকে না। এই ডাস্ট ট্রেটা কিন্তু এটার সাথে পাবেন। এবং এই ভিতরটা দেখেন আপনি, ভিতরটা কিন্তু একদম টেফলন ননস্টিক করা। এবং যে লাইটটা জ্বালানো আছে এটা হচ্ছে আপনার লেজার লাইট। এটা হচ্ছে আপনার লেজার লাইট। এই লেজার লাইটটার সাহায্যে মনে করেন যে আপনার যে ন্যাচারাল যে কালারটা মুরগি গ্রিল এবং কেক বিস্কিট পুডিং পিজা বার্গারের যে গ্রিলটা মানে হবে, সেটার জন্য আপনার কিন্তু এই লাল লাইট যেটা আছে, লেজার লাইট যেটাকে আমরা বলি, সেটার জন্য একদম ন্যাচারাল কালারটা কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে এইটার অপশন। এই অফ করে দিলাম, মানে যখনই আপনার কাজ শেষ হয়ে যাবে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অন হবে আবার নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ডাস্ট ট্রে এবং ভিতরটা হচ্ছে আপনার টেফলন ননস্টিক, মানে গ্রিল করতেছেন একটু ঝোল তেল ছিটকে গেছে, ননস্টিকের পাতিলের মতো আপনার টিস্যু দিয়ে ডলা দিবেন, এটা সবসময় আপনার নতুন হয়ে যাবে। আর এটার যে গ্লাসটা দেখতেছেন, এই গ্লাসটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম। এই যে দেখেন হাইড্রোলিক সিস্টেম, একদম টানবে, অটোই টেনে নিচ্ছে কিন্তু। এবং এই গ্লাসটা আপনারা যত জোরে, অনেক সময় ভাবতে পারেন যে এটা গ্লাস ভেঙে যেতে পারে, এই গ্লাসটা আপনারা যত দূরের থেকে যেভাবে ঢাকা দেন, এটা ভাঙার মতো কোনো অপশন নাই, বুঝতে পারছেন? এটা বাসাবাড়ির জন্য দেখা যাচ্ছে একটা জিনিস আপনারা যখন ফাস্টফুডের থেকে কিনে খান, দেখা যাচ্ছে মনের ভিতরে যে স্যাটিসফ্যাকশনটা এটা অনেক সময় থাকে না। তো এই স্যাটিসফ্যাকশনের কারণে আপনারা ঘরে বসে আপনাদের মন মতো কিন্তু আপনারা এই ওভেনগুলো নিতে পারবেন। ওভেনগুলো দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য খাবার টাবার তৈরি করতে পারবেন। আসলে কি ওভেনের বিষয় কম বেশি সবাই জানেন, তারপরেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনাদের 40 লিটার, এটা হচ্ছে আমাদের 30 লিটার। এবং এটাও যেমন ডাবল গ্লাস, এটাও হচ্ছে আপনার ডাবল গ্লাস, জাস্ট সাইজে একটু ছোট, সেম অপশন, সেম সবকিছু। যাদের ফ্যামিলি বড় তারা বড়টা নিয়ে ইউজ করবে, যাদের ছোট তারা ছোটটা নিয়ে ইউজ করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোম্পানি থেকে ফুল 5 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের কয়েল গ্যারান্টি পাবেন। এই 5 বছরের ভিতরে যদি আপনার কয়েলে কোনো সমস্যা হয়, সম্পূর্ণ কোম্পানির সার্ভিস, আপনার 1 টাকাও কোম্পানিকে পেমেন্ট করতে হবে না। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানির সার্ভিস ফ্রি, 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে। এবং কয়েলের যে কোনো প্রবলেম হবে, এই মালয়েশিয়ান ওভেন আমরা আসলে কি এই ওভেনগুলো নষ্টই হবে না, কখনো নষ্ট হয় না। তার একটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কোম্পানি আপনার 5 বছর একটা জিনিসের কয়েলের গ্যারান্টি দেয়, তো অবশ্যই কোয়ালিটি কিন্তু হাই লেভেলের কোয়ালিটি দিয়ে এটা তৈরি করা। এবং প্রাইস যেটা থাকবে, প্রাইসটা হচ্ছে আপনার একদম মানে আমাদের নতুন শপ, তো এটা নতুন শপের জন্য একদম পাইকারি রেঞ্জে কিন্তু এই প্রাইসটা থাকবে। 40 লিটার যেটা দেখতেছেন, এটার প্রাইস থাকবে মাত্র 7,800 টাকা। ডাবল গ্লাস এবং 100% গ্লাস কভার ফিটিং, গ্লাস করা বডিতে আপনার সম্পূর্ণ গ্লাস কভার করা এবং 5 বছরের গ্যারান্টি সহ এই ওভেনটার প্রাইস থাকবে মাত্র 7,850 টাকা। এটার ক্ষেত্রেও সেম, এটার প্রাইসটা হচ্ছে একটু কম, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 6,850 টাকা। 30 লিটার যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে 6,850। 40 লিটার যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে আপনার 7,850। এটা সারা বাংলাদেশে ক্যাশ অন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, প্লাস ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দোকানে যারা এসে নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হবে। আমরা মূলত মিয়াকো কোম্পানির ডিলার, মিয়াকো, অ্যারিস্টন, প্যানাসোনিক, শার্প। দোকানের নাম হচ্ছে সুমাই ট্রেডার্স, শপ নাম্বার হচ্ছে 4, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স। এটার ঢুকতেই হাতের ডান পাশের ভিতরে মানে 4 নম্বর দোকান। যে কেউ বললে দারোয়ানদের বললেও দেখাই দিবে, যারা সিকিউরিটি গার্ড হিসেবে আছে তাদেরকে বললেও দেখা দিবে। দোকানের নাম্বার হচ্ছে আপনার 4, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। আমাদের ওনারের নাম হচ্ছে আব্দুর রহিম। ওনার 3টি নাম্বার হটলাইন মানে কাস্টমার সার্ভিসের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকে। তাছাড়া এখানে আরেকটা নাম্বার দেওয়া আছে, তারপরে যদি বুঝতে কষ্ট হয় ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে দোকানে এসে ডাইরেক্ট এসেও শোরুম থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে ডাবল গ্লাসের ওভেনগুলো কিন্তু প্রচুর চাহিদা এখন বর্তমান বাজারে। এগুলা দিয়ে আপনারা বাসাবাড়ির সব কাজ করতে পারবেন, কেক, বিস্কিট, পুডিং, পিজা, বার্গার,
চিকেন স্ট্রাইক, চিকেন বল, এভরিথিং অলওয়েজ যত কাজ আছে বাসাবাড়ির যত রান্না বান্নার বেকিং কুকিং এর কাজ আছে সব এটা দিয়ে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।